আরে আমার ভাইয়া তো আশেপাশে নেই, তাড়াতাড়ি করে ভাইয়ার মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে এই রংগুলো ঢুকিয়ে দেই। আসলে বন্ধুরা আমি দেখতে চাচ্ছিলাম যে মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে রং ঢুকিয়ে দিলে কি হয়। আমার ভাইয়া তো এখন বাথরুমে গেছে, সে বাথরুম থেকে ফিরে আসার আগে তাড়াতাড়ি করে ভাইয়ার মোটরসাইকেলের সাইলেন্সারের ভিতরে এই রংগুলো ঢুকিয়ে দেই। বন্ধুরা অবশেষে ভিডিওতে কি হয় তা দেখলে তোমরা অবাক হয়ে যাবে, কিন্তু তার আগে তোরা মেয়েদের নাচানাচির ভিডিওতে তো সবাই লাইক সাবস্ক্রাইব করে, আজকে দেখবো মার ভিডিওতে কয়জন লাইক সাবস্ক্রাইব করে। তোরা মাকে ভালোবাসলে ভিডিওতে লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা মোটরসাইকেলটি স্টার্ট দেওয়ার পরে সাইলেন্সারের ভিতর দিয়ে রংগুলো বের হয়ে আসছিল, আর এটা দেখতে অনেক সুন্দর লাগছিল।